আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই অনেক ভালো আছেন। সকাল সকাল আজকে রোদ উঠছে। গত কয়েকদিন অনেক বেশি পরিমাণে বৃষ্টি হয়েছে, তো বৃষ্টির পরে এখন প্রচুর পরিমাণে রোদ উঠতেছে। তো এখন শীত পড়ার শুরু হয়ে গেছে অলরেডি। গতকালকে রাত্রে একবারের জন্য ফ্যান চালায় নাই, তো একটু হালকা হালকা শীত পড়তেছে। ফ্যান চালানোর কোনো প্রয়োজন পড়ে নাই গতকালকে রাত্রে। তো এগুলো হইতেছে মূলা, এখানে লাল শাক ছিল, লাল শাক তুলে বাজারে বিক্রি করছে। তো আজকে মূলত আপনাদেরকে একটা জিনিস দেখাবো, সেটা হইতেছে নদীর পানি কমতেছে, আর নদীর পানি কমার সাথে সাথে যে জমিগুলো বের হইতেছে ওইখানে আমরা গরুর জন্য ঘাস লাগাইতেছি। তো সেই ঘাসগুলো আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, নদীর পানি অনেকটাই কমে গেছে, আর আমরা এখানে ঘাস লাগাইতেছি। নদীর পানি কমার কারণে ওই পাশের সামনে কিছু জায়গা বের হয়েছে, এখানে গতকালকে আইসা আমি কিছু ঘাস লাগাই থিয়ে গেছি। আপনাদেরকে দেখাই, এই ঘাসগুলো যে দেখতেছেন এগুলো গতকালকে লাগাইছি। এই যে এটা একটু দেখেন, এখানে 21টা মরা মরা ছিল গতকালকে যখন লাগাইছিলাম, আজকে তাজা হয়ে গেছে। যদিও এই ঘাসগুলো পুরোপুরি রিস্কের মধ্যে আছে। এই দেখেন, একদম কাছারের মধ্যে লাগাইছি। যদি এই কাছার ভাঙা যায় তাহলে এই ঘাসগুলো নদীতে পড়ে যাবে। তো তারপরেও লাগাইছি রিস্কের উপরে, যদি পানি কমে তাহলে আর এগুলো নষ্ট হবে না। তো গতকালকে লাগাইছি, যতটুকু জায়গা বের হয়েছে পানি কমার পরে অতটুকু জায়গার মধ্যে লাগাইছি। এখন যদি আরও পানি কমে তখন আমরা আরও জায়গা পাবো, তখন ওই জায়গাগুলোতে লাগাতে পারবো। হ্যাঁ, তো এই হচ্ছে আমাদের নদীর পাড়ের মানুষদের জীবনযাপন। আর এই দেখেন কতটুকু জায়গার মধ্যে লাগাইছি। এই যে এই পাশেও লাগাইছি, এই পাশেও লাগাইছি, এই পাশের এইগুলা গতকালকে লাগাইছি। আর সামনে যেগুলো দেখতেছেন ওইগুলো আরও আগে লাগাইছিলাম। তো এগুলোর মধ্যে এখন ফুল আইসা পড়ছে, যদিও কাটা হয় না এখনও। একটা কাটা দেওয়ার পরে ঘাসগুলো আরও অনেক ভালো হবে। তো এখনও কাটি নাই, কারণ যে কোনো সময় পানি বাড়তে পারে। একবার পানি বাড়তেছে, আবার পানি কমতেছে, এরকম হইতেছে। তো আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত ঘাসগুলো আছে। যদি পানি কমে আমরা আরও জায়গা পাবো, তখন ওই জায়গাগুলোতে ঘাস লাগাবো। তো এই হচ্ছে নদীর পাড়ে মানুষের জীবনযাপন, গ্রামের মানুষদের জীবনযাপন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা কষ্ট করে আমার ভিডিওগুলো দেখেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।